আহা, আজ তো ভোর থেকেই মাঠে বাতাস কত সুন্দর। একটু আগে জল দিলাম, এখন সার ছিটিয়ে দিই। ঘামে ভেজা পথেই ফসল হাসে, অলস মনেই দুর্ভাগ্য বাসে। আরে বাপরে, আবার সকাল সকাল মাঠে নামল এই হরিদাস। এত কষ্ট করে কি লাভ বলো তো? আমার তো 5 বিঘা জমি, ফসল এমনিতেই হবে। কে মাথা গরম করবে রোদে গিয়ে? জমি বড় হলে কি হবে? জমিকে আদর না করলে সে মুখ ফিরিয়ে নেয়। হে হরিদাস, শোন, তুমি কি জাদু জানো নাকি? তোমার জমি এত ফলফল করছে, আর আমারটা শুকিয়ে কাঠ। আমি জানি পরিশ্রমের জাদু, সেটা হাত পা দিয়ে করতে হয়, মুখ দিয়ে নয়। না না, এটা ঠিক না। তুই কিছু লোকাচ্ছিস। এক কাজ করি, দুজনেই সমান জমি, সমান বীজ নিয়ে একসাথে কাজ করি, দেখি কার ফলন কেমন হয়। বেশ, এবার মুখ নয়, হাতের জবাব হবে। দেখি কে যেতে। আমি শুধু ধনীর ছেলে না, আমিও পারি যদি চাই। আজ বীজ বুনেছি, কাল সার দেব। প্রতিদিন একটু একটু করে যত্ন নিতে হবে। ফসলও ভালোবাসে যত্ন। আজকে গরম অনেক, কাল থেকে শুরু করব। একদিন বসে থাকলে কিছুই হবে না। বৃষ্টি হয়েছে, ধানগুলো ফুটছে, আগাছা উঠেছে, তাড়াতাড়ি তুলতে হবে। এত কষ্ট করছো কেন? এখনই তো কিছু হবে না, দুদিন পর জল দিলেই হবে। সবুজ পাতায় জমি ঢেকে গেছে, কি সুন্দর। ওরে বাবা, আমার জমিতে তো কিছুই নেই, আগাছায় ঢেকে গেছে। এবার বোঝা যাচ্ছে কার পরিশ্রমে ফসল হাসে। ঠিক বলেছি হরিদাস, আমি হার মেনে নিচ্ছি। তোর ফসল দেখে মন খুশি হয়ে গেল। আমি শুধু বড় জমি নিয়ে গর্ব করতাম, কিছু করিনি। শিখলে সেটাই বড় কথা ভাই। এখন থেকে চল, একসাথে চাষ করি। হ্যাঁ ভাই, এবার আমিও ঘাম ঝরাবো, ফসল ফলাবো। মনে রেখো, টাকা নয়, জমি নয়, ফসল হয় শ্রমে আর মন দিয়ে যত্নে।